স্ট্র্যাটোস্টোফিয়াক অ্যারোসল অ্যান্ড গ্যাস এক্সপেরিমেন্ট 2 বা সেইস 2। এই তথ্যের উপর ভিত্তি করে 1987 সালে বেশ কিছু দেশে মন্ট্রিয়ল চুক্তি স্বাক্ষর হয়। এই আন্তর্জাতিক চুক্তিতে স্বাক্ষরকারী দেশগুলো ওজোন গ্যাসের স্তর ধ্বংসকারী ক্লোরোফ্লোরোকার্বন নামক রাসায়নিক উপকরণ ব্যবহার সীমিত করতে একমত হয়। কীটপতঙ্গ ও মশামাছি নিয়ন্ত্রণে ব্যবহৃত অ্যারোসল স্প্রে, রেফ্রিজারেটর ও এয়ার কন্ডিশনারে এই উপকরণের ব্যবহার রয়েছে। 2021 সালের এক গবেষণায় জানা গেছে, সিএফসির ওপর নিষেধাজ্ঞা আরোপ না করা হলে পৃথিবীর ওজোন স্তর ধ্বংস হয়ে যেত এবং এই শতাব্দীর শেষ নাগাদ বৈশ্বিক উষ্ণতা 2.5 ডিগ্রি সেলসিয়াস বেড়ে যেত। ERBS অকার্যকর হওয়ার পর আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে অবস্থিত সেইস 3 যন্ত্রের মাধ্যমে ওজোন স্তরের তথ্য সংগ্রহ করা হচ্ছে। এই ছিল এই ভিডিওতে আপনাদের জানানোর মতো খবর। কেমন লাগলো সেটি কমেন্টসে জানাতে পারেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করবেন এবং ভিডিওতে লাইক দিবেন। বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ।